আচ্ছা, এর আগে আমরা হলো দুইটা ভিডিও দেখলাম, সেখানে হলো একটা সিম্পলি সাপোর্টেড বিমের পুরোটা হলো ইউডিএল দেওয়া, একটা সিম্পলি সাপোর্টেড বিমের মাঝখানে একটা পয়েন্ট লোড দেওয়া। এখন আমরা দুইটা কম্বিনেশনে আমরা এখন একটা অঙ্ক দেখি। একটা সিম্পলি সাপোর্টেড বিম দুই পয়েন্টে এ আর বি পয়েন্টে কি এটা সিম্পলি সাপোর্টেড। সিম্পলি সাপোর্ট মানে কি, এটাকে বলা হয় আমরা হলো সিম্পলি সাপোর্ট আর এটাকে বলি ক্যান্টিলিভার। তো অনেকে আমাকে বলতেছিল যে সিম্পলি সাপোর্ট আর ক্যান্টিলিভারের মধ্যে একটু কনফিউশন হইতেছে, তো তার জন্য আমি দুইটা এক্সট্রা ভিডিও বানাচ্ছি। তো সিম্পলি সাপোর্ট আর ক্যান্টিলিভারের যে শেয়ার ফোর্স বেলমোয়েল ডায়াগ্রাম বেসিক্যালি সেম, কিন্তু আমরা প্রসিডিউরটা একটুখানি আলাদা হয়, কারণ এখানে আমরা রিঅ্যাকশনের মান ফার্স্টে বের করি না। রিঅ্যাকশনের মান ফার্স্টে বের করতে লাগবে, এই রিঅ্যাকশন বি আর রিঅ্যাকশন এ এটা আমাকে বার করতে হবে। তার আগে একটা কাজ করি, আমার এই বিমের মাঝখানে আমি একটা দাগ দিলাম, মনে করে এরকম, এই দাগের ডান দিকে আর বাঁ দিকে আমার কি সেম লোডিং, কি আমার সেম লোডিং, যে কতখানি অবধি আমার লোডিং আছে ডিসটেন্স সেগুলো কি সেম, বলবি যে হ্যাঁ এইটার মাঝখানে দাগ দিলে তার এইদিকে আর এইদিকে সেম, তাহলে এটাকে বলবো আমরা সিমেট্রিক্যাল। তাহলে সিমেট্রিক্যালের ক্ষেত্রে আমরা রিঅ্যাকশন দুইটা বার করার একদম সোজা হিসাব, তাহলে উপর থেকে যা লোড আসবে সেটাকে এরা দুইজন সেম ভাবে ক্যারি করবে। তাহলে উপর থেকে যা লোড আসবে সেটাকে তো ক্যারি করতে হবে, ক্যারি কে করবে, রিঅ্যাকশন এ আর রিঅ্যাকশন বি ক্যারি করবে। তাহলে যদি সিমেট্রিক্যাল হয় তাহলে রিঅ্যাকশন এ আর রিঅ্যাকশন বি এর মান কি সেম হবে। তাহলে আমি বের করি উপর থেকে টোটাল কত লোড আসবে, তাহলে টোটাল ডাউনওয়ার্ডস ফোর্স, টোটাল ডাউনওয়ার্ডস ফোর্স আমার কত, এখানে আছে ইউডিএল কে পয়েন্ট লোডে ট্রান্সফার করে 2 * 2 প্লাস পয়েন্ট লোড 2 প্লাস 2 * 2। ওকে, তাহলে টোটাল আমার এখান থেকে আসছে 10 কিলোমিটার, তাহলে উপর থেকে আমরা নিচে আসছে। তাহলে এ কত নিবে আর এ কত নিবে, এরা দুইজন বলেছে আমরা তাহলে সেম নিব। কেন সেম নিব, যেহেতু আমরা হলো সিমেট্রিক্যাল, তাহলে 10 এর অর্ধেক ও নিবে আর অর্ধেক ও নিবে, তার মানে ও নিবে কত 5 কিলোমিটার আর ও কত নিবে 5 কিলোমিটার। ওকে, তাহলে দুইজন 5 কিলোমিটার নিয়ে নিল। এবার আসি ফার্স্টে আমরা আসি শিয়ার ফোর্স ডায়াগ্রামে। শিয়ার ফোর্স ডায়াগ্রামে আসি ফার্স্টে। শিয়ার ফোর্স ডায়াগ্রামের ক্ষেত্রে তো আমি এই পাশ থেকে করতে আসি, তাহলে আমি সেকশন নিই প্রথমে আমি এই পয়েন্টে জাস্ট এদিকে মানে বি পয়েন্টে, তাহলে শিয়ার ফোর্স এট বি জাস্ট রাইট এই সেকশনের জাস্ট রাইটে যদি আমি সেকশন ধরি, তাহলে এই সেকশনে এদিকে কি কোনো ফোর্স আছে বিমে, বলবি যে না, তার মানে শিয়ার ফোর্স 0। তাহলে তারপর আসি শিয়ার ফোর্স এট পয়েন্ট বি জাস্ট লেফট, মানে এই বিমের এই পয়েন্টে জাস্ট এইদিকে আমি যদি ধরি, তাহলে এইটার এই পাশে কোনো ফোর্স আছে, বলবি যে হ্যাঁ এই রিঅ্যাকশনটা আছে, যার মান কত 5 নিচ থেকে উপরে। শিয়ার ফোর্সের সাইন কনভেনশন কত, শিয়ার ফোর্সের সাইন কনভেনশন আমাদের এইটা হলো প্লাস, সেকশনের ওইদিকে উপর থেকে নিচে আসলে কি মাইনাস, তাহলে আমার সেকশনের ওইদিকে নিচ থেকে উপরে, তাহলে এটা কি হবে মাইনাস হবে, এটা মাইনাস হবে, এটার সাথে এটা ম্যাচ করলো না, তাহলে মাইনাস, তাহলে মাইনাস 5 কিলোমিটার। নেক্সট শিয়ার ফোর্স এট সি, আমরা এখানে শুধু জাস্ট সি করব। কেন, যেখানে পয়েন্ট লোড থাকবে না, এটা ভালো মতো বলছি, যেখানে পয়েন্ট লোড থাকবে না সেখানে আমাদের শেয়ার ফোর্স করার সময় জাস্ট রাইট করার দরকার নেই, এর জন্য সেই পয়েন্টে আমাদের শেয়ার ফোর্স একটাই হয়। ঠিক আছে, সোজা কথা মনে রাখ, যেখানে আমাদের পয়েন্ট লোড থাকবে না সেখানে আমরা জাস্ট রাইট করব না, তার মানে এইখানে জাস্ট রাইট করতে লাগবে ডিউ টু এই পয়েন্ট লোডটা, এইখানে করতে লাগবে, আদারওয়াইজ কোথাও করতে লাগবে না। তাহলে একটা পয়েন্ট সি তে আমাদের কি হবে, সি পয়েন্টে যদি আমরা রাখি, তাহলে এইটার এই পাশে কি লোড আছে, বলবি যে 5 কিলোমিটার নিচ থেকে উপরে -5। আমি একটা ট্রিক্স বলি, দেখ যেটা লাস্টে থাকবে না সেটা এখানে লিখে দিবি, দেখার দরকার নেই কি যেটা লাস্টে আছে সেটা এখানে লিখে দে। আর দেখ এইটার পরে এই ক্যালকুলেশনের পরে কোন লোডিংটা ইনক্লুড হইতেছে ওই সিস্টেমে, বলবি যে ইউডিএলটা আমার এটার মধ্যে ইনক্লুড হবে। এই ইউডিএলটা কি এই সেকশনের এইদিকে উপর থেকে নিচে, তার মানে কি এটা হবে কি পজিটিভ, তাহলে এটা পজিটিভ, কতটা পজিটিভ, ইউডিএলটাকে পয়েন্ট লোডে ট্রান্সফার করব, তাহলে ওমেগা ইনটু এর ওমেগার মান কত 2 ইনটু লেন্থ কত 2, তার মানে এটা চলে আসছে -1 কিলোমিটার। ওকে, -1 কিলোমিটার। তো দেখ আমি এখানে আগে এইটুকু শেয়ার ফোর্স ডায়াগ্রামটা আঁকি, তাহলে আমাদের বললো কি এইখান থেকে এইটুকু হবে -5, তারপর এইখান থেকে
এইখানে হলো আমাদের -1, তার মানে এটা যোগ করে দেব। কেন যোগ করে দেব, এর আগের ভিডিওগুলোতে আমি বলে দিচ্ছি কেন এটা স্ট্রেট লাইন হবে। কেন স্ট্রেট লাইন মনে রাখতে লাগবে হলো ইউডিএল এর ক্ষেত্রে ইউডিএল এর ক্ষেত্রে ইউডিএল এর ক্ষেত্রে শেয়ার ফোর্স ডায়াগ্রাম লিনিয়ার হয়, জাস্ট ইনক্লিনেশন থাকবে। তাহলে এটা হলো, এটা আমার হলো। এরপর এর থেকে এর মাঝখানে আমার কি কোনো লোডিং অ্যাড হয়েছে, তাহলে আমি এটাও বের করি। এখানে কি জাস্ট লেফট জাস্ট রাইট করতে লাগবে, কারণ পয়েন্ট রোড আছে। তাহলে শেয়ার ফোর্স অ্যাট বি জাস্ট রাইট, জাস্ট রাইট আমাদের কত আছে, সেম কোনো লোড ইনক্লুড হয়। আমি কি বললাম, যেটা আসছে সেটা লেখো, তারপরে দেখো কোনো লোড কি ইনক্লুড হয়েছে, বলবি যে এর মাঝখানে কোনো লোড ইনক্লুড হয়নি, তাহলে -1 কিলোনিউটন। তাহলে আমাদের এইটাই কি, এইখান থেকে এটা যাবে, তাহলে এখানে ছিল কি 5 কিলোনিউটন, এখানে হবে 1, এখানে আমাদের 1 কিলোনিউটনই চলবে। ঠিক আছে, 1 কিলোনিউটনই চলবে। এইবার দেখ ভালো মতো দেখ, আমি যদি এই ক্যালকুলেশনটা এই পাশ থেকে করে করে আসতাম, তাহলে কি আমার কি যেহেতু সিমেট্রিক্যাল, তাহলে আমার কি সেম ডায়াগ্রাম হতো, সেম ডায়াগ্রাম হতো, জাস্ট উল্টা, যেহেতু আমি উল্টা দিক থেকে করতে করতে আসছি। আর নিজে করবি তাহলে দেখবি বুঝতে পারবি, তাহলে কি এটা কি উল্টা দিক থেকে করতে করতে আসে, এরকম আসতো, এরকম আসার পর এরকম যাইতো, তাহলে এটা এখান থেকে মিশে যেত। এখন থেকে এটা আমি চেক করে যে এটা হ্যাঁ ঠিকই হবে। সিমেট্রিক্যালের ক্ষেত্রে আমরা এরকম ডাইরেক্ট করতে পারি। তো দেখ এখন আমরা জাস্ট লেফট করছিলাম, শিয়ার ফোর্স ডায়াগ্রাম এট পয়েন্ট বি, জাস্ট লেফট, জাস্ট লেফট আমরা করি, জাস্ট লেফট, এইটার জাস্ট লেফট। তাহলে লাস্টে আমাদের কত ছিল, -1 আমি লিখলাম। এবার দেখো কি আমার কোন লোড ইনক্লুড হয়েছে, বলবি যে হ্যাঁ 2 তো হয়েছে, উপর থেকে নিচে, উপর থেকে নিচে মানে +2। তাহলে +2 হলে এখানে কত হয়, 1 কিলোনিউটন। তাহলে আমার এখানে কি 1 কিলোনিউটন ছিল, মাইনাসে প্লাসে 1 কিলোনিউটন হলো, বলবি যে হ্যাঁ। এবার নেক্সট আমি চলে আসি এইখানে, এইখান থেকে এইখানে আমি বলছি কোন লোড কি ইনক্লুড হয়েছে, তাহলে ইনক্লুড যদি না হয় তাহলে কি আমার সেম থাকবে, তাহলে কি আমার সেম হবে, এইখান থেকে এইখানে আমার লোড ইনক্লুড হয় নাই, তাহলে shear force at point E, at point E তে আমরা জাস্ট লেফট জাস্ট রাইট করব না, কারণ পয়েন্ট রুট নাই, তাহলে কি 1 কিলোনিউটনই থাকবে। তাহলে 1 কিলোনিউটন এখানে থাকলো। এবার লাস্ট পয়েন্ট, এই পয়েন্টে shear force at point A, at point A just right, জাস্ট রাইট, জাস্ট রাইটে আমাদের এই পয়েন্টে জাস্ট রাইটে করব, তাহলে কি যেটা লাস্টে ছিল, লাস্টে কত ছিল 1, আমার কি এর মাঝখানে কোনো লোড ইনক্লুড হয়েছে, বলবি যে হ্যাঁ কত 2 * 2, তার মানে 2 * 2 করলে কত হয় 4, তার মানে কি 5 কিলোমিটার। আমার কি এখানে 5 লিখছিলাম, তাহলে এখানে 5 ছিল, এখানে 5 হবে, তার মানে এই 5, তারপরেরটাও যদি করিস জাস্ট লেফটে দেখবি এটার জন্য এখানে কি 5 আছে নিচ থেকে, তার জন্য হবে শিয়ার ফোর্স এট পয়েন্ট এ জাস্ট লেফট, জাস্ট লেফট আমাদের 5 - 5, এটা দেখতে হলো 0, তারপরে আমরা এটা 0 মিলে, এটা হলো আমাদের শেয়ার ফোর্স ডায়াগ্রাম। এটা কি মাইনাস, এটা হলো প্লাস, বুঝা গেছে। এবার আসি আমরা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম। বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে এবার আসি। বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে আসি, তাহলে প্রত্যেকটা পয়েন্টে বেন্ডিং মোমেন্ট কি একটা হবে, আমি জানি বেন্ডিং মোমেন্টের ক্ষেত্রে ফর শিয়ার ফোর্স ডায়াগ্রাম বেন্ডিং মোমেন্ট এট বি অলওয়েজ 0, অলওয়েজ 0। দেখি ক্যালকুলেশন করে দেখি কেন আসবে। তাহলে আমি এই যদি পয়েন্টে আমি সেকশন ধরি, এই সেকশনে এদিকে কি কোনো লোড আছে, বলবি যে না, তাহলে লোড যদি না থাকে তাহলে কেন আমি বেন্ডিং মোমেন্ট দিব, তাহলে বেন্ডিং মোমেন্ট এট পয়েন্ট বি ইজ ইকুয়াল টু 0। তারপর দেন বেন্ডিং মোমেন্ট এট পয়েন্ট সি ইজ ইকুয়াল টু, এই পয়েন্টে যদি সেকশন দিই তাহলে এই লোড আছে আর এই লোড আছে, মানে মোমেন্ট মানে কি ফোর্স ইনটু ডিসটেন্স, এই ফোর্স ইনটু ডিসটেন্স সাইন কনভেনশন কি, সেকশনের বাঁদিকে আর ডান দিকে নিচ থেকে উপরে গেলে আমার এটা হবে পজিটিভ, তাহলে এইটা আমার নিচ থেকে উপরে এসেছে, তাহলে কি এটা হবে পজিটিভ। ফোর্স ইনটু ডিসটেন্স তাহলে কত 5 * 2, এখান থেকে এই ডিসটেন্সটা 2। আচ্ছা এবার ইউডিএল আছে, ইউডিএল কি উপর থেকে নিচে, তার মানে কি মাইনাস ওমেগা এল স্কয়ার বাই 2, এটা কি ইউডিএল এর ক্ষেত্রে হয় কি ওমেগা এল স্কয়ার বাই 2। আচ্ছা বাদ দে, ইউডিএল এর মানটা কত 2 * 2 কি 4। আচ্ছা এই লোডটা কাজ করবে কি একদম মাঝখান দিয়ে, তার মানে 2 এর অর্ধেক কত 1, তার মানে এটা আসলো, এটা পুরো আসবে, তাহলে আমাদের আসবে এটা 6 কিলোমিটার। ঠিক আছে, তাহলে আমাদের এখান থেকে এখানে আসবে কত 6। এইটা কি এখান থেকে কি ইউডিএল আছে, ইউডিএল এর জন্য আমাদের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম কিরকম হয়, প্যারাবোলা। আগের ভিডিওগুলোতে আমি বলছি, যদি না
জানা থাকে তাহলে আগের ভিডিওগুলো দেখে নিন, ইজি হবে। তাহলে এইটা এরকম হইলো, আমি কি বলতে পারি এটাও সিমেট্রিক্যাল, তাহলে এইদিকেও আমার এই এরকম হবে, হইলে দেখতে পারিস সেম হবে, হইতে বাধ্য। তারপর আমাদের চলে আসবে কি এই পয়েন্টে, বেন্ডিং মোমেন্ট at point D, at point D, D পয়েন্টে আমাদের কি আসবে, তাহলে এই লোড ইনটু ডিসটেন্স, এখন 5 এর ক্ষেত্রে ডিসটেন্স কত হবে 2 + 1, 5 * 2 + 1, তাহলে আমাদের এটা কি মানে 3 ডিসটেন্স কত 3। এবারে ইউডিএল কি উপর থেকে নিচে মাইনাস, লোড কত 2 * 2 মানে 4, এবার ডিসটেন্স কত হবে, এটা যদি মাঝখানে যায় তাহলে এটা কি, এটা কত হবে হাফ মানে 1, আর এটা 1 মানে কি 2, আর কোনো লোড নাই, তাহলে আমাদের এখানে চলে আসবে 7 কিলোনিউটন, ঠিক আছে। তাহলে আমাদের এখানে 70, এইখান থেকে এখানে কি আমার এটা স্ট্রেট লাইন আছে, স্ট্রেট লাইন থাকলে আমার এটা কি হবে, স্ট্রেট লাইন যদি থাকে নো ইনক্লিনেশন, কি বললাম শিয়ার ফোর্স ডায়াগ্রাম স্ট্রেট লাইন বাট নো ইনক্লিনেশন, এটা হয়ে যাবে স্ট্রেট লাইন উইথ ইনক্লিনেশন। যদি এখানে থাকে স্ট্রেট লাইন উইথ ইনক্লিনেশন তাহলে এটা কি হয়ে যাবে প্যারাবোলা। তাহলে এইটাও আমার এরকম হবে, তোমরা চেক করে দেখবি এই পোরশনের পরেরটাও আমার এখানে আমাদের কত আসছে 6 কিলোনিউটন, এটা মোমেন্ট, ঠিক আছে একটু ভুল হয়েছে, 7 কিলোনিউটন মিটার এইটাই আসবে এখানে, তাহলে এটা কত আসবে 7 কিলোনিউটন মিটার। এটা হলো বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম। বোঝা গেছে? না বোঝা গেলে আমাকে কমেন্ট অর গ্রুপে আমাকে বলবি।